নমস্কার, আমি শিউলি সরকার। 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আমার সামান্য নিবেদন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নিরুদ্দেশ যাত্রা। আর কত দূরে নিয়ে যাবে মোরে, হে সুন্দরী, বলো কোন বারে ভিড়িবে তোমার সোনার তরী? যখনই সুধাই, ওগো বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী। বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে। নীরবে দেখাও অঙ্গুলি তুলি, অকুল সিন্ধু উঠেছে আকলি। দূরে পশ্চিমে ডুবেছে তপন গগন কোণে। কি আছে হোথায়, চলেছি কিসের অন্বেষণে? বলো দেখি মোরে, সুধাই তোমায় অপরিচিতা, ওই যেথা জলে সন্ধ্যার কূলে দিনের চিতা। ঝলিতেছে জল তরল অনল, গলিয়া পড়িছে অম্বর তল। দিগ বধূ যেন ছল ছল আখি অশ্রু জলে। হোথায় কি আছে আলোয় তোমার, উর্মি মুখর সাগরের পার, মেঘ চুম্বিত অস্তগিরির চরণ তলে। তুমি হাসো শুধু মুখ পানে চেয়ে, কথা না বলে। হু হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস, অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস। সংশয় মন ঘন নীল নীর, কোনো দিকে চেয়ে নাহি হেরিতির। অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন, তারই পরে ভাসে তরণী হিরণ, তারই পরে পরে সন্ধ্যা কিরণ। তারই মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন? আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাসেন। যখন প্রথম ডেকেছিলে তুমি, কে যাবে সাথে? চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে। দেখালে সম্মুখে প্রসারিয়া কর, পশ্চিম পানে অসীম সাগর। চঞ্চল আলো আশার মতন কাঁপিছে চলে। তরিতে উঠিয়া শুধানু তখন, আছে কি হোথায় নবীন জীবন? আশার স্বপন ফলে কি হোতায় সোনার ফলে? মুখপানে চেয়ে হাসিলে কেবল, কথা না বলে। তারপরে কভু উঠিয়াছে মেঘ, কখনো রবি, কখনো ক্ষুব্ধ সাগর, কখনো শান্ত ছবি। বেলা বহে যায়, পালে লাগে রায়, সোনার তরণী কোথা চলে যায়। পশ্চিমে হেরি নামিছে তপন অস্তাচলে। এখন বারেক সুধায় তোমায়, স্নিগ্ধ মরণ আছে কি হোথায়? আছে কি শান্তি, আছে কি সুপ্তি তিমির তলে? হাসিতেছ তুমি তুলিয়া নয়ন, কথা না বলে। আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা, সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পরিবে ঢাকা। শুধু ভাসে তব দেহ সৌরভ, শুধু কানে আসে জল কলরব। গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি। বিকল হৃদয় বিবশ শরীর, ডাকিয়া তোমারে কহিব অধীর। কোথা আছো ওগো করহ পরশ, নিকটে আসি। কহিবে না কথা, দেখিতে পাব না নীরব হাসি। নমস্কার। জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত। যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই,
ডাকে পরস্পরে। ওরে ওই যে দধি মন্থধ্বনি উঠল ঘরে ঘরে। হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু। হেরো আঙ্গিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে সাঙ্গনে মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দির কুলে। খাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তুরির পরে। হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে সাঙ্গনে মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে। কোথা যাব চলে অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলার ফুলরশি দেবে নিপশাখায় কষি। যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে। মোরা রাখাল মেলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক। আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে। আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক। তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।